আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মুমতাহিনা তাবাসসুম। আমরা সকলেই দেখা যাচ্ছে আমাদের এখনকার লাইফকে ফাস্টার করতে বা দৈনন্দিন কাজকে একটু কমিয়ে নিতে আমরা যে খাবারের মশলাগুলো ব্যবহার করে থাকি, স্পেশালি পেঁয়াজ, রসুন, আদা, এই খাবারগুলোকে আমরা ব্লেন্ডারে সাধারণত পিষে থাকি, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে থাকি। এই পেস্টটা যে আমরা তৈরি করি, এটাকে আমরা দেখা যায় ফ্রিজে রেখে খাই। এখন আমাদের লাইফের প্রয়োজন আসলে সবসময় হয়ে ওঠে না যে আমরা খাবারটাকে ফ্রেশ খাবো, তাই এটাকে আসলে ডিসকারেজ করা উচিত হবে না। অবশ্যই আপনি এভাবে রেখে ফ্রোজেন করে সংরক্ষণ করে খেতে পারেন, কারণ আপনার প্রয়োজনই আপনাকে এটা করতে বাধ্য করবে। কিন্তু আমরা এই কাজটা করার সময় যে ভুল কাজটা করে থাকি, যেটার কারণে ওই পেঁয়াজ, রসুন, আদা আসলে খাবারের জন্য একটু খাবার ছাড়া ওর মধ্যে সমস্ত প্রকার যে গুণাগুণ, খাদ্য হিসেবে যে পুষ্টির গুণাগুণ সব কিছু হারিয়ে ফেলে। যেই ভুল কাজটা আমরা করি সেটা নিয়ে আমরা কথা বলবো আজকে। আমরা দেখা যাচ্ছে একটা বক্স ভরে বা কোনো কিছু ভরে পেঁয়াজ বা রসুন বা আদা বেটে রাখছি। ওই পেস্টটাকে আমরা প্রতিদিন বের করছি রান্নার সময়, ওটা টোটালি ডিফ্রোস্ট হচ্ছে, মানে টোটালি সেটা আবার নরম হয়ে যাচ্ছে, আমরা ইউজ করছি। ওইখান থেকে ইউজ করছি, একটাতে ইউজ করছি, ওর মধ্যে আবার বেটে রাখছি, বারবার ওইখান থেকে কেটে কেটে ইউজ করছি। এই যে আমরা যে কোনো ফ্রোজেন খাবারকে, স্পেশালি এই ধরনের পেস্ট বা কুকড খাবারকে যখন বারবার ডিফ্রোস্ট করছি, তখন এই খাবারটা আসলে খাদ্য হিসেবে তার পুষ্টি গুণাগুণ একদম হারিয়ে ফেলে। এর মধ্যে যে ভিটামিন, মিনারেলস থেকে শুরু করে সমস্ত খাদ্যের মধ্যেই এগুলো হারিয়ে যায়। তাই আমাদের যেটা উচিত সেটা হচ্ছে এই খাবারগুলোকে এইভাবে না রেখে, যেরকম আমরা বরফ যেভাবে তৈরি করি, এরকম ছোট ছোট চেম্বারওয়ালা জিনিসে রাখা উচিত, যাতে আপনি একবারে আপনার যতটুকু লাগবে আপনি ততটুকু করে একটা একটা চেম্বারে রাখুন। মানে বারবার আপনি ডিফ্রোস্ট করবেন না, যতটুকু একবারের জন্য লাগবে সেই অ্যামাউন্টটা আপনি বের করে রাখেন, বের করে সেইটুকু ইউজ করেন। টোটালটা ধরে বের করে এটাকে ডিফ্রোস্ট করে নিজের ক্ষতি করবেন না। তাই আমি আশা করব যে আপনারা এখন থেকে সঠিকভাবে ফ্রোজেন করে মশলা খাবেন, তাহলে দেখবেন টেস্টও ভালো থাকবে। শুধু খাদ্যের গুণাগুণ না, টেস্টও ভালো থাকবে। আর আমরা সবাই জানি যে ফ্রেশ মশলায় রান্না অনেক ভালো হয়। ভালো থাকবেন।